হ্যালো, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগত। আমি গিয়েছিলাম হালকা পাতলা কিছু কেনাকাটা করতে। তো কেনাকাটা করতে গিয়ে ঘুরতে, ঘুরতে আমার খিদে লেগে গেছে। কোথায় খেলাম, কোথায় গেলাম, কী কিনলাম সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি একটা শপিং মলে ঢুকলাম, ঢুকে দেখছিলাম ঘুরে, ঘুরে আমি বিশেষ করে এসছি যে একটা বোরখা কিনবো। বাইরে থেকে দেখা যাচ্ছিল এই দোকানটাতে অনেকগুলি বোরখা আছে। আমি ভাবছিলাম যে হয়তো এখান থেকে আমি একটা পছন্দ করে নিতে পারবো। তো একটা দেখছিলাম এখানে ভাইয়া, ওই ভাইয়াটা আমাকে দেখাচ্ছিল, যে বলল যে আপু আমি বের করে দিই, আপনি বের করলে ভালো মতো দেখতে পারবেন, দেখেন। তা দেখলাম কিন্তু আমার অতটা পছন্দ হয়নি। দেন আমি ওই দোকান থেকে অন্য আরেকটা দোকানে আসছি। এখানে স্টেপের ভিতরে কিছু বোরখা দেখছিলাম। আবার এই তো এরকম কুচিওয়ালা এখন মোটামুটি এগুলি চলে। তো আসছি এভাবে দেখতেছি, আসলে আমার ওভাবে কোনো বোরখাই পছন্দ হচ্ছে না। কেন জানি আভায়া টাইপের সবসময় পরার জন্য হচ্ছে গিয়ে একটা বোরখা চাচ্ছিলাম, যে বাইরে মোটামুটি যখন হাঁটতে হাঁটতে বের হই বা একটা বোরখা ওরকমও লাগে। তো সব কিছু মিলেই দেখছিলাম যে না, আমার মনের মতো ওখানে হয়নি। পরে আমি চলে গেলাম যেখানে আমি সবসময় বোরখা কিনি, ওই দোকানটাতে। আর ওই দোকানটাতে ঢোকার আগে এই যে এরকম জিনের মতো কালো জিন, কালো জিনের মতো একটা বোরখা পরাই এরকম একটা জিনিস রাখে। তো আমি চলে আসলাম দোকানের ভিতরে। ভাইয়ার এই দোকানটাতে কী পরিমাণে যে আতর, ওনার কালেকশনে অনেক ধরনের আতর আছে ভাই, অনেক ভালো লাগে এগুলি। যাই হোক, আমি আতর কিনতে আসি নাই, আমি আসছি বোরখা কিনতে। আমি দেখছিলাম বোরখাগুলা, তবে এইবারে ভাইয়ার বোরখাগুলার কালেকশন অতটা ভালো ছিল না। তারপরেও আমি দেখছিলাম যে হ্যাঁ, দেখি পছন্দ করি, একটু আনকমন টাইপের কিছু একটা নেওয়া যায় কিনা। তখন ভাইয়া আমাকে বললো যে এইটা নতুন ডিজাইনের আসছে, আপনি এইটা দেখতে পারেন। আমি দেখলাম, অতটা আমার ভালো লাগছিল না। তারপরে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে দেখি, যেহেতু আসছি অনেক শখ করে, অনেক জায়গায় অনেক দোকান থেকে ঘুরে আসছি, যে এই দোকানে এসে হয়তো একটা না একটা হয়ে যাবে আমার জন্য। বাট ঘুরতে ঘুরতে অনেকটা সময় চলে গেল। তারপরে মনে হচ্ছে যে পাচ্ছি না, আমি যেরকমটা চাচ্ছি সেরকম কোনো বোরখাই পাচ্ছি না। এগুলি হচ্ছে সবগুলো হচ্ছে এই যে নেকআপ। আর এখানে এই যে এখন যে ধরলাম এই বল প্রিন্টের, ছোটো বল প্রিন্টের এই বোরখাটা একটু করে ভালো লাগছিল। পরে আবার একদম মন মতো হচ্ছে না। ভাইয়া এবারে বোরখা কিন্তু কম আনছে। ভাইয়া এবার ছেলেদের টি শার্ট, পাঞ্জাবি, তারপরে জুব্বা, এরকম অনেক কিছু নিয়ে আসছে। আর এই তো এগুলো হচ্ছে যে আতরের একদম র মেটেরিয়াল, কি জানি একটা কাঠ বলে না, ওই কাঠগুলো আর কি, এগুলি দিয়ে একদম আতর বানায় আর কি এগুলো থেকে। তো রটা উনি রাখছে আর কি ওনার কাছে। আর এখানে ছোট ছোট অনেক কিছু আছে, কোরআন শরীফ, ছোট ছোট অনেকগুলি কোরআন শরীফ আছে। আছে ওয়ালেট, ভাইয়াদের জন্য, ছেলেদের জন্য আর কি ওয়ালেট রাখছে। মেয়েরাও তো এখন ওয়ালেট ব্যবহার করে। তো যাই হোক, আমি দেখছিলাম যে পুরোটা একটু দেখি। এই যে ছোটো ছোটো এই কোরআন শরীফগুলো নিতে আমার খুব ইচ্ছে হয়েছিল, কিন্তু এগুলোতে যে বাংলা অর্থসহ নাই আর কি, শুধু আরবিটা, অর্থটাও মাঝে মধ্যে পড়তে ইচ্ছে করে। পরে ভাইয়া আমাকে বললো যে আপু আপনি আসছেন, সবসময় আসেন আমাদের দোকান থেকেই তো আপনি বোরখা কিনেন, আপনি হচ্ছে কি আপনাকে আমি একটা বোরখা দেখাই। পরে উনি আমাকে এই হুডিটা দেখাইলো। বাট হুডিটা আমার এত পছন্দ হয়েছে, জানি না আপনাদের থেকে কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে এই হুডিটাতে কেমন লাগতেছে। তো হচ্ছে গিয়ে আমি দেখলাম হুডি টুডি দেখার পরে ওখান থেকে কিন্তু একটা হুডি নিয়েছি, তবে এই কালোটা নিই নেই, অন্য একটা হুডি নিয়েছি, সেটা আপনাদেরকে ভিডিওর লাস্টে অবশ্যই দেখাবো। বোরখা দেখতে দেখতে আমার ভীষণ খিদা লাগছে। পরে চলে আসলাম আমার সবচেয়ে ফেভারিট রেস্টুরেন্টে, যেখানে আমি প্রায় খাইতে যাই। তো হচ্ছে গিয়ে এই তো আমি অনেক কিছু অর্ডার করলাম সেদিন। আমার মনে হলো যে আমি মানে খাই, জাস্ট আমার খিদা লাগছে, ইচ্ছা মতো খাই। আমার ফ্রেন্ড ছিল, ও হচ্ছে গিয়ে ওর মতো কী কী জানি অর্ডার করছে। পরে হচ্ছে গিয়ে এই তো আমি খাবার চলে আসলো, আমি নিয়ে বসে গেলাম। এখন ওকে বললাম যে আমার খাওয়ার একটু ভিডিও করে দেয়। পরে বেচারি, হ্যাঁ, আমার কথা মতো তো ভিডিও করতেছে, কিন্তু ওর খাবারটাও আর খাইতে পারতেছে না আমার ভিডিও করার জন্য। পরে আমি একটু করে নিয়ে খাই, দেখলাম যে কেমন, কিন্তু মানে মুখে দেওয়ার সাথে সাথে আমার থেকে ভালো লাগে কেন জানি এই রেস্টুরেন্টের সব আইটেমগুলি আমার অনেক মজা লাগে। তা আমি খাচ্ছিলাম আর ওকে বললাম যে তুই একটু ভিডিও কর। তারপরে ও তো হচ্ছে গিয়ে ভিডিও করতেছে।
আর আমি খুব মজা করে খাচ্ছিলাম। পরে চিন্তা করলাম ও আর কতক্ষণ আমার জন্য নিজে না খাই থাকবে, দেখি আমি মোবাইলটা হাতে নিয়ে আমি শুরু খাচ্ছি আর ভিডিও করতেছি। তো এই তো সব মজার মজার আইটেম। এটা হচ্ছে ফিশ দিয়ে কিছু একটা, আমি এত কিছুর নাম জানি না ভাই, বলতে পারবো না। জাস্ট আমি মেনু দেখছি, অর্ডার করছি আর খাওয়া শুরু করছি, আমাকে এনে দিচ্ছে জাস্ট। এইটা হচ্ছে একটা সালাদের মতো করে করে দিয়েছে। এখানে আছে আপেল, পেঁয়াজ, তারপর লেমন গ্রাস, এই তো চিকেন, এগুলি দিয়ে মিক্সড করে একটা সালাডের মতো করে দিয়েছে। এটা কিন্তু অসাধারণ মজা ছিল, খুব জুসি ছিল। এই যে প্রত্যেকটা কিন্তু আমি একটা একটা করে খাচ্ছিলাম, প্রত্যেকটা জিনিসের একটা একটা করে মজা নিচ্ছিলাম এই আর কি। এটা হচ্ছে চিকেন ফ্রাই, ছোটো ছোটো করে চিকেনগুলোকে ফ্রাই করে দিয়েছে আর কি। তো চিকেন ফ্রাইটাও অনেক মজা ছিল। এভাবে আমি খাচ্ছি, মানে পুরো প্লেটটা আমি নিয়ে বসছি আর কি। আমার ফ্রেন্ডকে বলতেছি তুই যেটা অর্ডার করছিস তুই ওইটাই খা, এটা আমি পুরোটাই শেষ করব। কিন্তু দুর্ভাগ্য আমি পুরোটাই শেষ করতে পারি না, পরে পার্সেল করতে হয়েছে। পরে ওর জন্য হচ্ছে কি একটা ড্রিঙ্ক, আমার জন্য একটা ড্রিঙ্ক অর্ডার করেছে। আমি নিয়েছি ওই যে নীলটা, আর ও নিয়েছে হলুদটা, অরেঞ্জ কালারেরটা। হ্যাঁ, তো হচ্ছে গিয়ে এই তো খাওয়া দাওয়া শেষ, বাসায় চলে আসলাম। আর আমি যে হুডিটা কিনেছি সেটা হচ্ছে এইটা, টানটানা। তো হচ্ছে গিয়ে এটা আমার লাস্ট পর্যন্ত অনেক ভালো লাগছে। এটাও হুডি, ওটা ছিল ব্ল্যাক, আর এটা একটু অফ হোয়াইটের মধ্যে। আমার কেন জানি ব্ল্যাক থেকে এটা ভালো লাগছে, বাট এটা কিন্তু ব্ল্যাকটার থেকে একটু পাতলা এই কাপড়টা। ব্ল্যাকটা ছিল অনেক মোটা একটা কাপড়। তো এটা গরমেও মোটামুটি পরা যাবে, সব কিছু মিলে আমার থেকে এটা ভালো লাগছে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোন হুডিটাতে আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছিল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।